আহ, এই শীতে পাখিরা এই পোকামাকড় কম পাবে বাইরে। আমি প্রতি শীতেই এরকম পাখিদের খাওয়ানোর জন্য ছাদ বাগানে ফিডার বেঁধে দিই, ওয়াইল্ড বার্ড ফিডার। এটা ওয়াইল্ড বার্ড ফিডার, মেড ইন চায়না। তো এটা খুলে রেখেছিলাম, গত বছর ছিল, এবার আবার আজকে বাঁধলাম এখানে। এটা বার্ড ফিডার, এখানে ধান দিব, চড়ুই পাখি এসে বসে বসে খাবো, আমি ওখানে বসে বসে দেখবো, ভিডিও করবো ইনশাল্লাহ। আর এটা যে মেয়েদের চুড়ি চুড়ি রাখে, যে চুড়ি রাখার র্যাক, এটা আমি বেঁধে দিয়েছি এই কারণে যে এটা এখানে চড়ুই বসবে, যাকে যাকে এসে বসবে, এই রশিতে বসবে, এখানে বসবে, ডালে বসবে, দৃশ্যটা ভালো লাগবে। আর এখানে দেব ধান।